লাভ ফ্রম সিরিয়াস। একজন লেখছে লাভ ইউ মানজিয়া। ও মাই গড, লাভ ইউ টু ভাই। এনতে বাইরো, এনতে বাইরো এই সোজা, শাট আপ, এনতে সোজা বাইরো। আরে চুপ থাকো তো, আমারে লাভ ইউ বলছো, লাভ ইউ অনেকগুলো। সোজা আমার রুমের দরজা। লাভ ইউ দেখছেন, হিংসে কার হয়? হিংসে হিংসে হিংসে। আই উইল কিক ইউ, যাও। হিংসে হয় তার, দেখছেন? আমাকে লাভ ইউ বলছে। আমার হিংসা হয় না। আর যখন তোমাকে কোন আপু বলে আমি কিছু বলি যে যা, এই সব আপুদেরকে বলছি কমেন্ট করেন, করেন। আজকে আমি আপনাদের, সরি আমি আপনাদের, আজকে না। দুবাই।